হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো একটা ইঞ্জিন বেসড পাওয়ার প্ল্যান্টের কমপ্লিট জেনসেট। সো বেসিক্যালি এখানে যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা হচ্ছে আমার অল্টারনেটর বা জেনারেটর পার্ট। এই অল্টারনেটর বা জেনারেটরটি হচ্ছে এবিবি, যেটা ওয়াটসিলার মেইন ইঞ্জিনটার সাথে কাপলিং করা আছে। আর এই যে স্টিলের ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এক্স্যাক্টলি ফ্রেমের নিচে আছে আমার যদি 3 ফেজ 11 কেবির যে আউটপুটটা নিব জেনারেটর থেকে, সেই যে আউটপুট নেওয়ার কেবলগুলো, দুটো করে পেয়ার কেবল আছে পার ফেজে। এটা দেখতে পাচ্ছেন যে প্যানেলটি, সেটা হচ্ছে সিএফই প্যানেল। এটা মেনলি আমাদের অল্টারনেটর বা জেনারেটরকে কন্ট্রোল করছে, যার ভেতরে আমাদের এভিআরের অবস্থান। ঠিক এই পোর্শন থেকে আমাদের ইঞ্জিনটা স্টার্ট হলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, যেটা আমাদের টার্নিং গিয়ার মোটর, যেটা ইঞ্জিনকে রোটেট করানোর কাজে ইউজ হয় যখন ইঞ্জিন বন্ধ থাকে। আর এগুলো হচ্ছে আমাদের ইঞ্জিনের ক্র্যাঙ্কেজ ডোর। মেনটেন্যান্সের সময় এই ডোরগুলো যখন আমরা ওপেন করি, ভেতরে মেইন বেয়ারিং, বিগ অ্যান্ড বেয়ারিং এগুলো আমরা দেখতে পাই। তার সাথে নিচে যে সাম্প আছে, লুব অয়েল যে সাম্পে জমে থাকে, সেগুলোও আমরা ইন্সপেক্ট করতে পারি এই ডোরগুলো খুলে। এই ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেনলি ওয়ার্ক এয়ার। এটা হচ্ছে কম্প্রেসড এয়ারের একটি লাইন, যেটা আসলে মেনটেন্যান্সের কাজে আমাদের এয়ারটা ইউজ হয়। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের আইওএম মডিউল, যে মডিউল, এরকম আরও অনেকগুলো মডিউল মিলে আমাদের ইঞ্জিন অটোমেশন সিস্টেমটি। এখন দেখতে পাচ্ছেন এটা অক্সিলারি মডিউল। এগুলো ব্ল্যাক কালার, এগুলো হচ্ছে 3 ওয়ে ভাল্ব, যেটা এলটি বা এইচটি যে ওয়াটার সার্কুলেটেড যে সার্কিট আছে, সেই সার্কিটটা ও কন্ট্রোল করে কতটুকু ঠান্ডা বা গরম রাখবে। এই 3 ওয়ে ভাল্ব দিয়ে এটাকে কন্ট্রোলিং করা হয়। এটা দেখছেন টার্বো না, এটা অ্যাকচুয়ালি ভিডিওটা প্রি রেকর্ডেড, যেখানে আসলে খুব তাড়াহুড়োর ভিডিওটা নেওয়া হয়েছে, যেখানে আসলে অনেক কিছু ঠিক মতো দেখানো হয়নি আনফর্চুনেটলি। আচ্ছা, এখানে যেতে পারছেন, এটা হচ্ছে গিয়ে ওয়েস্ট গেট, আমাদের এটা এয়ার বাইপাস ওয়েস্ট গেটটা, যেটা সামনে অবস্থান করে ইঞ্জিনের, সেখানে। আর ঠিক এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালারের যে মডিউলটা, এটা হচ্ছে আমাদের লুব অয়েল কুলার, যেটা ইঞ্জিনের উপরেই মাউন্টেড। এটা আমাদের মেন কেবিনেট, যেখান থেকে আমাদের টোটাল ইঞ্জিনটা আসলে কন্ট্রোলিং হচ্ছে, ইঞ্জিন সেকশনটা অনলি। আর উপরে যে ডোরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আছে আমাদের মেনলি আছে সিলিন্ডারের যে হেডগুলো, সেগুলো কভার। এই কভারগুলো যদি আমরা ওপেন করি, তারপরে আমরা পাবো হচ্ছে সিলিন্ডার হেড। যে হেডটা আমরা যদি ওখান থেকে উঠিয়ে ফেলি, পরবর্তী কোনো ভিডিওতে হয়তো আপনারা দেখতে পারবেন। সেখানে আমাদের আলটিমেট যে সিলিন্ডার, ইঞ্জিনের যে সিলিন্ডারগুলো আছে,